বন্ধুরা আশা করি ভালো আছেন। পি দিয়ে আপনি কিভাবে একটি টিয়া পাখি আঁকবেন। তো বন্ধুরা প্রথমে আমি একটি পি লিখে নিচ্ছি। এই একটি পি লিখে নিলাম। এই পি দিয়ে আপনি কিভাবে একটি প্যারট আঁকবেন। প্রথমে আপনাকে যা করতে হবে, পালক, পাতা, এবার কালার। প্রথমে স্কিন কালার, সবুজ, টিয়া, এরপর হলুদ, এরপর লাল। তো বন্ধুরা হয়ে গেল পি দিয়ে প্যারট ড্রয়িং। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। থ্যাংক ইউ সো মাচ।